আত্রাই নদের পানি কমায় নাটোর রাজশাহীতে সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে অবস্থা অপরিবর্তিত আছে গাইবান্ধা, সিরাজগঞ্জ সহ উত্তরের কয়েকটি জেলায়। পানি উন্নয়ন বোর্ডের তথ্য, আত্রাই নদের পানি অনেকটাই কমেছে। এতে নাটোর, রাজশাহী ও নওগাঁয় বন্যার উন্নতি হচ্ছে, তবে নিম্নাঞ্চলের অনেক এলাকা এখনো তলিয়ে আছে বানের জলে। কমেনি পানিবন্দী মানুষের দুর্ভোগ। গাইবান্ধার ৭ উপজেলার বিস্তীর্ণ এলাকাও ডুবে আছে বন্যার পানিতে। দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট। ভোগান্তিতে আছে সিরাজগঞ্জে যমুনা পাড়ের পানিবন্দী মানুষ। বন্যা পরিস্থিতি জানাতে নাটোর থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী নাজমুল হাসান। নাজমুল, নাটোরে তো বন্যার উন্নতি হচ্ছে, নিম্নাঞ্চলের কি অবস্থা দেখছেন? লোপা, আসলে নিম্নাঞ্চলের কিছু এলাকা এখনো পানিবন্দী অবস্থায় রয়েছে, সেখানে খাবার এবং পানির সংকট রয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে এবং স্থানীয় জনপ্রতিনিধিদের পক্ষ থেকে নিয়মিতই খোঁজখবর রাখা হচ্ছে, তাদেরকে শুকনো খাবার দেওয়া হচ্ছে। আর যেখানে পানি কিন্তু ১১৫ সেন্টিমিটার উপর দিয়ে বিপদসীমার উপর দিয়ে প্রভাবিত হচ্ছিল, সেখানে কমে এখন কিন্তু ৩৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। এবং পানির স্রোত আপনি দেখতেই পাচ্ছেন যে পানির স্রোত অনেকটা কমে এসেছে। আমরা গতকাল এই এলাকায় দেখেছি যে অনেক বাড়িঘর পানির তোরে ভেসে গেছে, সেই ভাঙন নেই। আসলে এখানে প্রশাসনের তৎপরতা, সড়ক ও জনপথ বিভাগের লোকজন এখানে এসে স্থানীয়রা খুবই সন্তোষ প্রকাশ করেছেন যে রাত ২টা পর্যন্ত এখানে বাঁশের খুঁটি গেড়ে কিন্তু বাঁধগুলো রক্ষা করেছে। আসলে এখন আর ভাঙন তেমন নেই, ভাঙনের তীব্রতা নেই। লোকজন যেটা বলছে যে আবহাওয়া পরিস্থিতি ভালো রয়েছে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া গত ৩ দিন ধরেই এখানকার লোকজন আশা প্রকাশ করছেন যে বন্যা পরিস্থিতির আরো উন্নতি হবে। লোপা, যোগ দেওয়ার জন্য